আজ আমি করে দেখাবো 3 রকমের ভর্তা, পটল ভর্তা, বাদাম ভর্তা আর কাঁঠালের বিচি ভর্তা। 3টি ভর্তাই আমার কাছে ভীষণ মজার এবং ভীষণ প্রিয়। হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে করে দেখাচ্ছি বাদাম ভর্তা। এর জন্য আমি বাদামের কোয়াগুলোকে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা আর উপরের চামড়ার কালারটা পরিবর্তন হয়ে আসে, আর হাতে নিয়ে ঘষা দিলে উপর থেকে ছালটা উঠে যায়। তো এই যে আমার বাদামটা ভাজা শেষ। এখন আমি কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম শুকনো মরিচ, ওটা ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা রসুনের সবগুলো কোয়া আর 4টা পেঁয়াজ ভেজে তুলে নিয়েছি। নিয়ে এখন আমি যে বাদামগুলোকে বেটে নিচ্ছি। বাদাম বেটে নেওয়া শেষ। এখন আমি শুকনো মরিচ, নুন আর পেঁয়াজ ভাজাগুলো দিয়ে বেটে নিয়েছি। নিয়ে শেষ পর্যায়ে আমি এই যে 4টা রসুনের কোয়া, 4 কোয়া রসুন আর একটা পেঁয়াজ আদা ছেঁচা করে, মানে একদম মিহি করে বাটা যাবে না, যেন সবলো সবলো থাকে এরকম টাইপ করে ওটাকে বেটে নিতে হবে। নিয়ে সরিষার তেল দিয়ে মেখে নিলাম। নিয়ে রেডি আমার বাদামের ভর্তা। এখন দেখাবো পটলের ভর্তা। তো আমি হাফ কেজি পটল নিয়েছি। পটলগুলোকে আমি ভালো করে ছিলে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর কড়াইয়ে সরিষার তেল দিলাম অল্প করে, দিয়ে পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলোকে দেখতেই পাচ্ছেন এরকম লাল লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াইতে আমি যে চিংড়ি মাছটা ব্যবহার করব ওই চিংড়িগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে চিংড়িগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। চিংড়িগুলো ভাজা হলে ভেজে নেওয়া মরিচ আর কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা একসঙ্গে ডলে নিয়ে তার সঙ্গে মিশিয়ে নিতে হবে চিংড়ি মাছগুলো। নিয়ে দিতে হবে সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়ে ওর সঙ্গে ভাজা পটলগুলো মিশিয়ে নিয়ে ভালো করে মাখামাখি করে এই যে রেডি আমার পটলের ভর্তা। এরপরে আমি দেখাচ্ছি আপনাদের কাঁঠালের বিচি ভর্তা। কাঁঠালের বিচি বেশি দিন সংরক্ষণ করার পদ্ধতি যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। তো সিদ্ধ করা কাঁঠালের বিচিগুলোকে আমি ছিলে নিব। আর এদিকে কড়াইয়ে কাঁঠালের বিচি ভর্তার জন্য আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। এগুলোকে আমি মচমচে করে ভেজে দেব। নিয়ে এর মধ্যে আমি আবার দিয়ে দিলাম একটা রসুনের সবগুলো কোয়া, আর এখানেও দিয়ে দিচ্ছি 4টা পেঁয়াজ কুচি। এবারে আমি প্রথমে মরিচগুলোকে নুন দিয়ে বেটে নেব। মরিচ আর পেঁয়াজ ভেজে নেওয়া পেঁয়াজ রসুনগুলোকে বেটে নেওয়া শেষ। কাঁঠালের বিচিগুলো যে সিদ্ধ করে ছিলে নিয়েছিলাম সেগুলোকে এখন এর সঙ্গে বেটে নিচ্ছি। বেটে নেওয়া শেষ। এখন এই যে দেখেন এর মধ্যে সরিষার তেল দিয়ে এটাকে একটু মাখামাখি করে নিলাম। নিয়ে যখন এটা দেখবেন যে একদম হাতের মধ্যে গোল হয়ে চলে আসছে বলের মতো, তখনই আমার বুঝতে হবে যে ভর্তাটা হয়ে গেছে। তো এই যে আমি ভর্তাটাকে বলের মতো বানিয়ে নিলাম। রেডি আমার কাঁঠালের বিচি ভর্তা। তো আপনাদের কার কোন ভর্তার রেসিপিটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি ফলো করে খেয়ে যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।